প্রিয় দর্শক এবং শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আগের দেওয়া ভিডিওতে আমি কথা অনুযায়ী আবারও প্রায় এক সপ্তাহ পরে ফিরে এলাম। আপনারা সবাই জানেন, কয়েকদিন আগে ডানা নামক ঝড়টি এসেছিল। খুব ঝড়ো হাওয়া এবং বৃষ্টি হয়েছিল দুদিন ধরে। আর সেই সঙ্গে সঙ্গে এবারে বর্ষাকালে আমাদের এই দিকে ঠিক বৃষ্টি হয়নি, যদিও অনেক জায়গায় খুব প্রাণভাসী বন্যা হয়েছে। তো ডানা চলে যাওয়ার পরের দিন কি অবস্থা হয়েছিল, তো সেই নিয়ে আমার আজকের নিবেদন মেঘলা আকাশ। ডানার দাপট শেষ, তবু সে আজও ছাপ রেখে গিয়েছে মাটির দেওয়ালে, টিনের ছাদে, রাস্তার উপর উপড়ে পড়া গাছের ওপর। আগের দিনের মতো আকাশ এখনো মেঘলা। সকাল থেকেই বৃষ্টির ফোঁটা স্নান করায় প্রকৃতিকে। বর্ষার বাড়িধারা বুঝি অভিমানে এতদিন মুখ লুকিয়েছিল। সে অভিমান এখন আনন্দাশ্রু হয়ে ঝরে পড়ছে রিমঝিম করে, কখনো টুপটাপ, কখনো শাঁ শাঁ। সে এখন কদম কেতকী ফুলে মেতেছে শিউলি কামিনীতে। 3 দিনেই জেরবার জীবন। সূর্যের রক্তিম তেজ কখন ভেদ করবে ওই মেঘলা আকাশের বুক, চলে তার ব্যস্ত খোঁজ। তবে আমার বড় ভালো লাগে এই মেঘলা আকাশ, এই বৃষ্টি ঝরা দিন, এই এলোমেলো ঝড়ো হাওয়া। এই মেঘলা আকাশ আমার মনের আয়না, যেখানে আমি আমাকে প্রতিবার নতুন করে খুঁজে পাই। যখন বাড়িধারা আমার কোনা বেয়ে ঝরে পড়ে, আমার গায়ের অস্পষ্ট লাল নীল নকশাগুলো সতেজ ফুলের মতো ফুটে ওঠে। যখন দমকা হাওয়ায় আমার শিরদাঁড়া ভেঙে পড়ার উপক্রম হয়, যন্ত্রণা ভুলে আমারও ইচ্ছে করে হাওয়ার গলায় লাগাম দিয়ে সবুজ ঘাসের হাইওয়ে ধরে ঝাঁপিয়ে পড়তে কালো মেঘের বুকে। তুমি আমাকে সামলে রাখো, আমিও সংযত হই, না হলে যে হারিয়ে যাব। হারাতে আমি চাই না, শুধু বৃষ্টিতে ভিজতে চাই, মেঘলা আকাশের সঙ্গে লুকিয়ে রোমান্স করতে চাই। যখন তুমি তোমার হাতের মুঠোয় শক্ত করে আমাকে ধরে রাখো, এতে আমার কষ্ট নেই, কোনো অভিযোগও নেই। কিন্তু যখন তুমি ব্যাগের কোনায় লুকিয়ে রাখো, কিংবা পেরেকের ফাঁকে গিট মেরে রাখো, আবার সূর্যের প্রখরতা রুখতে আমায় ঢাল করো, আমার শরীর জ্বলতে থাকে ওই তপ্ত কিরণে। আমি কোনায় থাকতে চাই না, রোদে পুড়তেও চাই না। প্রতিবার প্রতিক্ষণে আমি চাই হিমশীতল বাড়ি কাঞ্চনে রিক্ত থেকে সিক্ত হতে মেঘলা আকাশের নিচে। দর্শক এবং শ্রোতা, যদি কবিতাটি এবং ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ারও করবেন। পরের সপ্তাহে আবার আসবো অন্য কোনো কবিতা নিয়ে।